আমি এখন দেখাবো একটি রাইস কুকার সমস্যাগুলি কিভাবে সে ঠিক করা যায়। খুবই সামান্য সমস্যা। দেখেন আমি এখানে প্লাগ দিলাম, লাইন দিলাম, অথচ এখানে কোনো লাইন আসেনি। কারো যদি এরকম সমস্যা হয় তাহলে কি করবেন? ক্ষেত্রে আমাদের প্লাগটা খুলে নিতে হবে। খুলে নিয়ে তারপর রাইস কুকারটাকে এভাবে এখান থেকে প্লাগটা খুলে উল্টো করে নিতে হবে। এখানে একটা স্ক্রু থাকবে, এটাকে খুলে নিতে হবে। আমি খুলে নিয়েছি এর আগেই দেখানোর জন্য। তারপরে দেখেন আমি করে রেখেছি, এটা হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট। যে এখান থেকে আরেকটা বডির সাথে একটা আর্থিনের তার ছিল, এটা আমি কেটে ফেলেছি। কেটে তারপর কি করতে হবে, ওটা কেটে ফেলতে হবে। ওখান থেকে গুণা বের হবে, সেটাকে এই যে এখানে এই যে জায়গায় একটা ফেজ আছে, এই ফেজটা পুড়ে যাওয়ার কারণে ফেজটা পুড়ে গেছে। এখান থেকে যে গুণাটা বের হয়েছে ওই থেকে একটা গুণা নিয়ে ফেজের এই পাশে সেই পাশে ভালো করে দুই পাশে লাগিয়ে নিতে হবে। যেভাবে আমি ফেজটা কিন্তু ডাইরেক্ট করে দিয়েছি। এভাবে তারপর এটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। এটা হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট। কোনো মিস্ত্রির কাছে নেওয়ার পূর্বে আগে এভাবে নিজে চেষ্টা করে দেখতে পারেন। দেখছেন, এটা খুবই সিম্পল একটা জিনিস। এটা যদি কোনো ইলেকট্রিশিয়ানের কাছে নেন, আপনার কাছে 200-250 টাকা বিল ধরে বসে থাকবে কমপক্ষে। এগুলো করলে আপনি নিজেই পারবেন আশা করি। তারপরে এটাকে দিয়ে স্ক্রু দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। রাইস কুকার এখন ঠিক হয়ে গেছে। তারপরে এইভাবে এই প্লাগটা ছিদ্রতে লাগিয়ে নেবেন। পর এই যে লাইন চলে আসছে, দেখছেন? এটা খুবই সিম্পল, যে কেউ এটা করতে পারবে। এর জন্য কোনো যন্ত্রপাতি বা কোনো কিচ্ছুরই প্রয়োজন নেই। মাত্র 1 মিনিটেই রাইস কুকার ঠিক করে নিই।